তাহলে বলো কি ওষুধ সিলেকশন করতে চাইছো? ওনার পদ যদি ইয়ে করা হয় তো সালফার দিতে হবে। সালফার, ব্রিমস্টোন, ব্যাসিলিনাম, সাব্বাস বেটা। 20 বছরের কাশি। ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। দিস জেন্টলম্যান এজ অ্যাবাউট 40 ইয়ার, 40 বছর বয়স্ক মানুষ, ও অ্যাকাউন্টের খাতাপত্রের কাজ করে। ওনার কাশিটা 20 বছর ধরে চলছে, সকালের দিকে বাড়ে এবং রাত্রেবেলা শুলে বাড়ে। আমার বলার মধ্যে ভুল হলে বলবে, ঠিক তাই বলেছ। 20 বছর ধরে হচ্ছে, সকালের দিকে হয়, ঘুম থেকে ওঠার পরে হয়, আবার শুলে বাড়ে। এই কাশি মাঝে মাঝে শ্বাসকষ্টে দাঁড়িয়ে যায় এবং তার জন্য মাঝে মাঝে ইনহেলার নিতে হয়। এই কাশি আরম্ভ হওয়ার আগে চর্মরোগ হয়েছিল, মলম লাগিয়েছিলে, কিন্তু তারপর থেকে সেই কারণে হয়েছে কিনা সেটা সঠিক জানো না, কিন্তু সেটা একটা কারণ আমরা ভাবতে পারি। এই কাশির জন্য উনি এসছেন, আর ইদানিংকালে দেখা যাচ্ছে দুই দিকের পাগুলো একটু অসাড় হয়ে যাচ্ছে, ডান দিক বাঁ দিক বেশি কম বুঝছে না, পায়ের মধ্যে একটা নামনেস সেন্সেশন হচ্ছে। আর এই ছাড়া আর বড় অসুবিধা কিছু নেই। ওনার ফ্যামিলি হিস্ট্রিতে টিবি ছিল, ক্যান্সার ছিল। ওনার ফ্যামিলি হিস্ট্রিতে টিবি ছিল এবং ক্যান্সার ছিল। উনি শীত কাতুরে রোগী, শীতটা বেশি গরমের থেকে, শীত বেশি। চিলি পেশেন্ট, মিষ্টি খেতে ভালোবাসে। মিষ্টিটা খুব বেশি ভালোবাসো? খুব বেশি। রোগী বলার টোন দিকে বুঝতে পারছো, মিষ্টি খুব বেশি ভালোবাসে। খাবার দাবার ঠান্ডা না গরম? একটু গরম না বেশি গরম? একটু গরম, বেশি গরম নয়, একটা ওয়ার্ম ফুড, তাকে আমরা বলি ওয়ার্ম ফুড। খাবার দাবার একটু গরম ভালোবাসে, একটু আইসক্রিম ভালোবাসে। মাথাটা বেশি ঘামে, পায়খানা নর্মাল। মৃত মানুষের স্বপ্ন দেখে মাঝে মাঝে, চান করতে পছন্দ করে, অপছন্দের কোনো কারণ নেই। এই পেশেন্টটার আমি সিলেকশন করছি। দো দি পেশেন্ট হ্যাজ বিন সাফারিং ফ্রম কাপ, কাশির জন্য বিভিন্ন ওষুধপত্র না ভেবে আমি মনে করছি পেশেন্টের সিমটোমেটোলজি গো ইন ফেভার অফ লাইকোপোডিয়াম ক্লাবেটাম, বিকজ দি পেশেন্ট ইজ চিলি, শীতকাতুরে রোগী। শীত, সালফারের স্কিন ডিজিজ সাপ্রেশনের একটা কজ থাকতে পারে, কিন্তু সালফার ইজ এ হট পেশেন্ট। হি ইজ এ চিলি পেশেন্ট। সালফারের পেশেন্ট হলে চান করতে বা গোসল করতে একটু আপত্তি থাকার কথা ছিল। হি প্রেফার্স বেদিং, তুমি চান করা পছন্দ করো। সো সালফার কন্টে ইন্ডিকেট করছে। সালফার আমাদের পরে লাগলে লাগতে পারে, যেহেতু একটা সাপ্রেশনের হিস্ট্রি আছে। হোয়েন দি ওয়েল সিলেক্টেড রেমেডি ফেলস টু ইম্প্রুভ অর টু ডু পার্মানেন্ট কিওর, সেখানে যেমন আমরা ভাবি ইন কেস অফ সোরার ক্ষেত্রে সালফার, সিফিলিসের ক্ষেত্রে সিবিলাইনাম, বা সাইকোটিকের ক্ষেত্রে থুজা বা মেডোরিনাম বা ন্যাকটাম সালফা, আমরা পরে ভাবতে পারি। প্রেজেন্ট সিমটোমেটোলজি করেসপন্ডিং টু লাইকোপোডিয়াম ডাক পিকচার, দি পেশেন্টটি চিলি, শীত বেশি, ট্রিমেন্ডাস ডিজায়ার ফর সুইটস, যে কটা ওষুধ মিষ্টি খেতে সব থেকে ভালোবাসে তার মধ্যে হচ্ছে আর্জেন্টাম নাইটিকাম, লাইকোপোডিয়াম, সালফার। এই তিনটে ওষুধ মিষ্টি সব থেকে বেশি খেতে ভালোবাসে। এছাড়া আছে মার্কুরিয়াস, সিপিয়া, ক্যালিকার্ব ইটসেট্রা আছে। সো এত মিষ্টি খেতে ভালোবাসে, খাবার দাবার গরম খেতে ভালোবাসে। তাহলে আমার দুটো ডি দেওয়ার লাইকোপোডিয়াম কভার করছে, মিষ্টি ভালোবাসে এবং খাবার দাবার গরম ভালোবাসে। আমার হিট কোল্ড রিলেশন কভার করছে পেশেন্টটি চিলি। আমি দেখলাম যে পিকুলার সিমটম, শুলে কাশি বাড়ে, রিপোর্টটি একবার দেখে নিলাম। আমি বলেছি আমি মেকানিক্যাল রিপোর্টেশন করি না, 10টা সিমটম নিয়ে সব কিছু মিলিয়ে করি না। কাপ লাইং অ্যাগ্রাভেটস, দেখলাম যে ইট কাভার্স লাইকো কাভার করছে। আর মেন্টাল সিমটম জেনে নিলাম যে ডিসিশন, কাজকর্ম, চিন্তাভাবনা বা ওয়াইফের কথা, ছেলের কথা বা বাবার কথা সব মেনে চলেন, সবার সাথে কথাবার্তা বলেন না, নিজে যেটা ভাবেন সেটাই ঠিক। উনি বলেন নিজেরটাই ঠিক মনে করে। এটাই আপনি বলেছেন? ঠিক কি বলেছেন? মানে আমি যদি কিছু মনে করি ওটা আমার মনে হয় ওটা ঠিক বলি, ওটাই ঠিক মনে আছে। সেলফ ডিসিশন মেকার, আমার ডিসিশনটাই ঠিক আছে। দিস আইডেন্টিটি, দিস সেলফ ডিসিশন মেকিং থিঙ্কিং পাওয়ার is a characteristic symptom of like, I am correct, I am in the right path. So perspiration in the head, আরেকটা দেখে নিলাম আমরা, হেড পারস্পিরেশন, মাথাটা বেশি ঘামে। আমি দেখে নিলাম হেড চ্যাপ্টার, পারস্পিরেশন লাইকো কভার করছে কিনা। ইয়েস, দেয়ার ইজ অলসো লাইকোপোডিয়াম। সো সব সিমটম লাইকোপোডিয়াম কভার করছে। প্লাস সব থেকে বেশি এখানে এলিমিনেটিং সিমটমের দাম দিলাম ডি দেয়ার ফর সুইটস। উনি যত সিমটম যেভাবে বলুক ওইটার উপরে বলার ভঙ্গিমা দেখে বুঝে নিচ্ছি হি প্রেফার্স সুইটস ভেরি মাচ। So these are for sweet, these are for warm food, chili patient, perspiration at the head and self-decision maker. These are for warm food, cough, aggravates and lying down. So lycopodium is the choice of medicine. So let's prescribe lycopodium in 50 millisimolar scale of potency, and I do believe the patient will improve, will benefited by this medicine lycopodium. কোথাও কোথাও বলা আছে প্রথমে লাইকোপোডিয়াম দিও না, ইট ইজ বেটার টু প্রেসক্রাইব অ্যানাদার মেডিসিন অ্যাট দ্য ফার্স্ট টাইম রাদার দ্যান লাইকোপোডিয়াম। আই ডু নট বিলিভ দিস থিওরি।
whether the patient is patient correspond the symptomatology of the lycopodium. What bar? What is bar? No bar is there. I do not believe this theory, my friend. So lycopodium is the choice of medicine.